এটা i5 11 জেনের প্রসেসর 3 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা শরীয়তপুর থেকে আসছি আমার খালুরকে নিয়ে একটা পিসি বানানোর জন্য। এটা কোন কনফিগারে নিলেন আপনি? এটা হচ্ছে আপনার i5 11 জেনারেশনের। কত দিয়ে নিয়েছেন? এটা আপনার নেওয়া হয়েছে মনিটর ছাড়া হচ্ছে 44,100। মনিটর ছাড়া 44,100। হ্যাঁ। মনিটর কোনটা নিয়েছেন? মনিটর নিয়েছি হচ্ছে এইচপির, এই যে এইচপির 22 ইঞ্চি নিয়েছেন না? জি জি এটা। আচ্ছা, এইচপিটা ঠিক নিয়েছেন। আমি অনেকবারই আসছি, আরও 3-4 বার আসছি। এখানে প্রোডাক্ট, তারপরে প্রোডাক্ট কোয়ালিটি, ওয়ারেন্টি আমার খুব ভালো লাগে, তাই আমি এখানে আসছি। এই যে আক্তার ভাই আছেন, উনি আমার সবসময় সাপোর্ট দেয় আর নিরাশ করে না, ইনশাল্লাহ ভালো। আর দোকানের নাম হচ্ছে এসপি ট্রেড ইন্টারন্যাশনাল। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম, এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আজ সুদূর শরীয়তপুর থেকে আমার হৃদয় ভাই আসছেন। উনি আমাদের কাছ থেকে একটা পিসি নিলেন i5 11 জেন দিয়ে। আর এখানে যে প্রোডাক্টগুলো আমি রাখছি প্রত্যেকটা প্রোডাক্টই জেনুইন এবং ওনাদের পছন্দ মতন আমি প্রোডাক্টগুলো দিয়েছি। আর আশা করি এই পিসিটা উনি যে কাজের জন্য নিছে ইনশাল্লাহ পারফরমেন্স সেভাবে পাবে। এই কাজ করতে সে সফল। হ্যাঁ, এখানে আমি বলতে চাই, প্রথম মাদারবোর্ড হিসেবে বলতে চাই, এখানে গিগাবাইটের 510-এর একটি অরিজিনাল মাদারবোর্ড রাখছে। 10 জেনারেশন, হ্যাঁ, 11 জেনারেশন। এই মাদারবোর্ডটা 10 এবং 11 জেন সাপোর্টেড এবং এখানে 2টা র্যাম স্লট আছে। ইচ্ছা করলে 16 32 জিবি র্যাম লাগাতে পারবে, অথবা 8 16 জিবিও লাগাতে পারবে। আর আমি মাদারবোর্ড বিষয়ে বলতে চাই, মাদারবোর্ড হলো পিসির প্রাণকেন্দ্র। মাদারবোর্ডটাই সমস্ত পিসিতে আমরা পিসির যে কোনো ডিভাইসে বাইরে ভিতরে যেখানেই লাগাই না কেন প্রত্যেকটা রিলেটেড কিন্তু মাদারবোর্ডের সাথে। এই জন্য কিন্তু আমি এখানে মাদারবোর্ড কিন্তু অরিজিনাল স্মার্টের, অর্থাৎ অফিসিয়াল একটা 510 মাদারবোর্ড রাখছি। আচ্ছা, প্রসেসর হিসেবে এখানে i5 11 জেনের একটি প্রসেসর রাখছি 3 বছর ওয়ারেন্টি সহ। মডেলটা আমি বলি 11400। এটা i5 11 জেনের প্রসেসর 3 বছর ওয়ারেন্টি সহ। আচ্ছা, এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে তো পাওয়ার সাপ্লাই হিসেবে আমি এখানে কোর্সিয়ারের 450 ওয়াটের একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই রাখছি। আর পাওয়ার সাপ্লাই বিষয়ে আমি বলতে চাই যে পিসির সবথেকে যে কয়েকটা ডিভাইস ভালো, তার ভিতর পাওয়ার সাপ্লাইটা অন্যতম। অনেকে আমরা পাওয়ার সাপ্লাইটার ক্ষেত্রে আমাদের বাজেটটা কমাতে চাই। আমি আপনাদের রিকোয়েস্ট করবো পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা বাজেট বাড়ান, কমায়েন না। এখানে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই কোর্সিয়ারের একটি রাখছি। আর পাওয়ার সাপ্লাই বিষয়টা বলি, পিসির যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা ডিভাইসের জন্য পাওয়ার সাপ্লাইটা একটা মেজর বিষয়। আর প্রত্যেকটা ডিভাইস ইলেকট্রিসিটি পাওয়ার সাপ্লাই দিয়ে থাকে, অর্থাৎ পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। এই জন্য একটি ভালো পাওয়ার হ্যাঁ, সাপ্লাই। এখানে আপনারা দেখেন এই কোর্সিয়ারে 450 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই রাখছি। আচ্ছা, র্যামটা দেখেন। DDR4 8GB কিংসম্যানের র্যাম রাখছি লাইফ টাইম ওয়ারেন্টি সহ। আর এখানে হ্যাঁ ওনাদের পছন্দ মতন এখানে কিন্তু আমি এর আগেও বলছি, যেখানে হার্ড ডিস্ক যাই, হার্ড ডিস্ক ছাড়া কোনো উপায় থাকে না, আমি শুধু এখানে হার্ড ডিস্ক দিই। তারপরে যদি SSD গেলে আমি হার্ড ডিস্কটা বাদ দিই, আবার M.2 গেলে SSD বাদ দিই। আর NVMe গেলে আমি হার্ড ডিস্ক SSD M.2 বাদ দিই। এই ক্ষেত্রে এই পিসির ক্ষেত্রে আমি দেখছি যেহেতু M.2 NVMe স্লট আছে, এখানে আমি হার্ড ডিস্ক M.2 SSD বাদ দিয়ে ভালো একটা কিংসম্যানের 512 জিবি একটা NVMe রাখছি। 512 জিবি NVMe রাখছি। আর ক্যাসিং হিসেবে আমি এই অভো ব্র্যান্ডকে পছন্দ করছে, ওখানে অবশ্যই হৃদয় ভাই এই ক্যাসিংটা পছন্দ করছে। এটা অভো ব্র্যান্ডের 335P, এটা একটা পপুলার ক্যাসিং। এবং এখানে USB 3.0 একটা আছে, USB 2.2টা আছে, অডিও আউটপুট এবং পাওয়ার বাটন সহ এভরিথিং আছে। আর এখানে একটা ডাস্ট ফিল্টার আছে। হ্যাঁ, এখানে ডাস্ট ফিল্টার আছে। এখানে এই পিসিটা যাতে হিট না হয় এবং বাইরের ময়লা যাতে ভিতরে না ঢোকে, এই জন্য এই ক্যাসিংটা আমি মনে করি খুবই ভালো হয়েছে। তার পাশাপাশি কিবোর্ড মাউস। হ্যাঁ, কিবোর্ড মাউস হিসেবে যেহেতু ওনারা জেনুইনভাবে কাজ করবে, যেহেতু জেনুইনভাবে ওনারা কাজ করবে, সেহেতু এখানে আমি কিবোর্ড মাউস হিসেবে আমি এফোরটাকে জেনুইন কিবোর্ড মাউস রাখছি। এখানে পারলে একটা 8GB মাউস কিবোর্ড রাখতে পারতাম, কিন্তু এক্ষেত্রে ওনাদের রাফ ইউজের জন্য আমি মনে করি সবথেকে বেটার হয়েছে এফোরটাকে জেনুইন কিবোর্ড অ্যান্ড মাউস। আচ্ছা, এখানে আপনি দেখছি মনিটর হিসাবে বর্তমান মানে আগুনের মতো দাম বাড়া। হ্যাঁ, এখানে আমি বলি পিসিটা টোটাল পিসিটা ওনারা আমার কাছ থেকে নিয়েছেন 44,100 টাকা। 44,100 টাকায় 512 NVMe সহ একটি পিসি নিয়েছেন। পরবর্তীতে এখানে প্রথমে মনিটর নিতে চাইনি, পরে একটা মনিটর নিয়েছে এখানে 70,000 টাকা দিয়ে একটা আপনার HP 22 ইঞ্চি মডেল একটা নিয়েছে, মনিটর নিয়েছে। টোটাল খালি যোগ করলে কত হয়? 61,000 প্লাস, 61,000 প্লাস আর কি। আমি মনে করি এই পিসিটা ওনাদের জন্য আসলে ওনারা যে কাজে নিচ্ছে এই কাজের জন্য আসলে একটা পারফেক্ট পিসি হবে। আর এই বিষয়ে হয়তো আমার হৃদয় ভাই, তারপরে আমার আরও ভাই আছেন,
যারা ঢাকার বাইরে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা এসপি ট্রেডের থেকে যদি পিসি নিতে চান তাহলে আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের এখানে আসার ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আর এখানে নিউ এলিফ্যান্ট রোড আসলে সুভাষ আর্কাইড ICT ভবনে 106 আসলে আমাদের সবাইকে পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।